জানেন যে আইমাইসের মাউস কিবোর্ড অন্যান্য মাউস কিবোর্ডের চেয়ে অনেক বেটার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন ডেমরা থেকে আমি আসছি। এখানে ভিডিও দেখে আসছি ওনার এই পিসি নেওয়ার জন্য। তো ওনার সরাসরি দেখলাম যে আক্তার ভাই খুব অনেক ভালো লোক, ওনার কথার কাজে মিল আছে বা ওনার কাজও সার্ভিসও খুব সুন্দর। তারপর ভালো জি জি সেই জন্য আমাদের কাছ থেকে নিলেন যেহেতু সার্ভিসটা ভালো দেখে। হ্যাঁ জি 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 দোয়া করবেন তাহলে। কেমন লাগতেছে নতুন পিসি নিয়ে? জি, ওনার পিসি নিয়ে খুব ভালো লাগতেছে আমার, আর ওনার কাজে বা ব্যবহারও খুব ভালো লাগছে। উনি আসলে লোক হিসাবেও খুব ভালো দেখলাম, নামাজ কালামও পড়ে আর কথার কাজও মিল আছে। উনি আসলে লোক হিসেবে ভালো, আর কথা যেগুলো বলছে সুন্দরভাবে দিয়েছে, অনেক সুন্দরভাবে কাজ করছে, মানে খুব ভালো লাগছে। আমাদের জন্য দোয়া করবেন। জি ইনশাল্লাহ দোয়া করবো। ওনার আর একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, ওদিনকার ভিডিও দেখছি, উনি বলছে যে আমি গেমিং যুব সমাজ যে নষ্ট হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে গেমে, ওগুলো আমি পছন্দ করি না, উনি সাপোর্ট দেয় না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, উনি চাইতেছে যে এই যুব সমাজে এই ইয়ং জেনারেশন ওরা যাতে ছাত্ররা ওনারা যাতে কাজ করে, কাজ শিখেই ফ্রিল্যান্সিংয়ের দিকে যুগ হোক, উনি এটাই চায়। এটা খুব ভালো লাগলো আমার কথাটা, যে দেশ এগিয়ে যাক বা সব বেকারত্ব দূর হোক, এটা চায় উনি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে ওনার কথাটা ওই দিনকে, ঠিক আছে? এই জন্য আর ওনার কাজ করার কথাবার্তা ব্যবহার দেখে আমি আজকেও বুঝলাম যে উনি আসলে লোক ভালো। আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন আপনারা। হ্যাঁ ইনশাল্লাহ। আসলে আমরা গেমকে অপছন্দই করি, কারণ গেম খেলে শুধু টাইমটা নষ্ট হয়ে যায়। জি জি, তবে আমরা পিসি নিয়ে কিছু যদি কাজ করি, এটা কিন্তু আমাদের অনেক কাজে দিবে। জি, দেশের জন্য, নিজের জন্য, সবার জন্য উন্নত হয়, ঠিক আছে? সবার জন্য ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া, আমিও সুস্থ আছি, ভালো আছি। আজ আমি নতুন আরেকটি পিসি নিয়ে আসছি আপনাদের সামনে। এই পিসিটা আসলে বিশেষ পিসির ভিতরে আমার একটা পিসি। এর আগে আমি একটা পিসি বলছিলাম যে আমার পিসিটা বিক্রি করে আমার নিজেকে সার্থক মনে হচ্ছিল, আমার প্রতিষ্ঠানকে সার্থক মনে হচ্ছিল। আজকেও আমি আসলে নিজেকে আসলে সার্থক মনে করছি, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার ভাই যে পিসিটা নিলেন এই পিসিটার জন্য, আসলে এই পিসিটা আসলে আমার ভাইকে অনেক ধন্যবাদ। ভাই এত দোকান থাকতে, এত প্রতিষ্ঠান থাকতে ভাই আমার কাছে এই পিসিতে কি রাখছি চলুন দেখে আসি। এখানে প্রথমে মাদারবোর্ড হিসেবে আছে 410 স্মার্টের একটি অরিজিনাল মাদারবোর্ড। এটা 3 বছর ওয়ারেন্টি একটি মাদারবোর্ড। 2টা র্যাম স্লট আছে। এখানে উনি একটা র্যাম ইউজ করছেন, উনি 8টা র্যাম ইউজ করতে পারবেন। এখানে 448 অথবা 88 16 জিবি র্যাম ইউজ করতে পারবেন এই পিসিতে। আর বোর্ডগুলো আমি যেহেতু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এই জন্য আমার আসলে বোর্ডের বক্স দেখানো আমি নিজেকে অতটা মনে করছি না। এই জন্য আপনারা এখান থেকে আমি দেখাবো। আর খোকন ভাই তো আছেন আমার পাশে, উনিও দেখছেন ওনার কি প্রোডাক্ট আমি দিয়েছি। প্রসেসর হিসেবে উনি এখানে নিয়েছেন i3 10 জেনের একটি প্রসেসর। এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। আচ্ছা, এখানে এসএসডি হিসেবে দেখছি আমরা এইচপি এর খুব সুন্দরটা। হ্যাঁ এখানে NVMe 120 জিবি এখানে র্যাম হিসেবে রেখেছি। জহর ব্র্যান্ডের হিটসিন সহ একটি র্যামটি 3 বছর ওয়ারেন্টি। আপনারা জানেন হিটসিনের র্যামের পারফরম্যান্সটা অনেক ভালো। আচ্ছা, তার পাশাপাশি এখানে দেখছি সুন্দর একটা কেচিং। হ্যাঁ, কেসিং হিসেবে এখানে রেখেছি, আপনারা দেখেন অবম্যান্ডে 335D মডেল একটি কেসিং সাপ্লাই হিসেবে রাখা হয়েছে। V1 এর 700 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, কিন্তু পাওয়ার সাপ্লাই 700 ওয়াট নাই, জেনুইন 350 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই আছে। পাওয়ার সাপ্লাইটি আসলে ভালো, 2 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি রেখেছে এই পিসিতে। তার পাশাপাশি দেখছি খুবই সুন্দর, আর তার পাশাপাশি আরো অনেক কিছুই রয়েছে। একটা মনিটর রয়েছে। হ্যাঁ, মনিটর হিসেবে এখানে আছে গিগাসনিকের 19 ইঞ্চি 1 বছর ওয়ারেন্টি সহ একটি মনিটর। খুবই জনপ্রিয়। হ্যাঁ, জনপ্রিয় মনিটর। এই মনিটরটা আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনারা বুঝতে পারছেন যে আমরা যখন ভিডিওটা করতে আমাদের যে এখন যে সবথেকে টপ যে সমস্যাগুলোর ভিতরে একটা বৈদ্যুতিক সমস্যা, বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আবার নতুন করে আমাদের এখান থেকে শুরু করতে হচ্ছে। এখানে আসলে বর্তমান বৈদ্যুতিক যে সমস্যা, এটা ওয়ার্ল্ডব্যাপী। অত আশা করি খুব শর্ট টাইমের ভিতরে আমাদের এই বৈদ্যুতিক সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে মাউস কিবোর্ড হিসেবে ছিল আইমাইসের N300 এর একটি মাউস অ্যান্ড কিবোর্ড। আপনারা জানেন যে আইমাইসের মাউস কিবোর্ড অন্যান্য মাউস কিবোর্ডের চেয়ে অনেক বেটার। যেমন এইচপি ডেল যে মাউস কিবোর্ড বা অন্যান্য যে মাউস কিবোর্ড আছে, এর থেকে আমার কাছে আইমাইস ভালো মনে হয়েছে। এই জন্য আমি খোকন ভাইয়ের জন্য আইমাইসের N300 এর মডেলের একটি মাউস কিবোর্ড রেখেছি। আপনারা ইচ্ছা করলে টোটাল 35,800 টাকা দিয়ে আমাদের কাছে নিয়েছেন। এখানে ডুয়েল স্টোরেজ আছে, এখানে 500 জিবি একটা হার্ড ডিস্ক আছে। এই জন্য টোটাল প্যাকেজটা i3 4 Gen 8 জিবি র্যাম, 120 জিবি NVMe, 500 জিবি হার্ড ডিস্ক আর 8 জিবি মাউস কিবোর্ড